আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু জাহান ব্লগস। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ আমি এসেছি আসামের নিজরা পার্কে, যেটা জাগি রোডে অবস্থিত। আর দেখতে পাচ্ছেন আমরা গাড়ি করে যাচ্ছি। সামনেরটা হলো আফ্রিদা, আর পেছনে এই যে বাচ্চাটা ওটা হলো শাহাদাত। তো চলেন, এই যে গাড়িটি করে যাচ্ছি আমরা, যাওয়া যাক। দেখুন রাস্তাটি কত সুন্দর, পাশে পাহাড় দেখা যায়। আর যেটা এটা পাহাড়ের উপরেই যাচ্ছে গাড়িটা। তো চলেন যাওয়া যাক পার্ক। Allah is Ghafoor, Allah is Rahim, Allah is the one who loves the Muhsinin. He is our creator, He is our sustainer, and He is the one who has power over all. Give thanks to Allah for the moon and the stars. তো আমরা পার্কের কাছাকাছি চলেই এসেছি। দেখতে পাচ্ছেন পাহাড়ে উঠছি, কারণ পার্কটি বলেছিলাম না পাহাড়ে অবস্থিত। তো দেখুন পাহাড়ে উঠছি আমরা। আর আমাদের বের হতে একটু লেট হয়ে গিয়েছিল, যে কারণে আমরা 5টার দিকে পৌঁছেছিলাম, আর পার্কটি 6টার সময় বন্ধ হয়ে যায়। তো একটু আধটু ঘুরে নিই। দেখুন এটা হচ্ছে পার্কের গেট, মেইন গেট। এটা হচ্ছে চিলড্রেন পার্ক বা চিলড্রেন গার্ডেন, এই সাইডটাতে আছে। আর উপরের দিকে আছে পাহাড়। এই যে আমরা ঢুকছি, এখানটা হচ্ছে ঝর্ণা আছে আর পাহাড় আছে। দেখুন কত সুন্দর লাগছে। এই যে এই সিঁড়িটা উঠে যাচ্ছে উপরের দিকে, এটা হলো পাহাড়ে যাওয়ার সিঁড়ি। আর দেখুন এটা হচ্ছে ঝর্ণাগুলো, কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কত বড় একটা নিয়ামত এই ঝর্ণা, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে একটা ছোট পাড়া ব্রিজ করা আছে। আর এই যে এখানে একটা ছোট টার্টেল আছে, আর এখানে অনেক মাছ ছাড়া আছে। আর দেখতে পাচ্ছেন এই যে আমি পাহাড় দিয়ে নামছি, কারণ ওঠার সময় অনেক মজা করে উঠেছিলাম, কিন্তু নামার সময় অনেক ভয় পাচ্ছিলাম। দেখুন ঝর্ণা। আর দেখেন আমার আম্মুটা এখানে ঝুলা ঝুলছে, আর এটা হচ্ছে শাহাদাত ঝুলছে। এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের জন্য, খুবই ভালো পার্কটি। এটা হলো আফ্রিদা। তো ওরা এখন দৌড়ে দৌড়ে আরেকটা অন্য অ্যাক্টিভিটিসে যাচ্ছে, এটা হলো জাম্পিং ট্রাম্পোলাইন। আর দেখুন কত মজা করছে এরা, দুই ভাই বোনেরা। For the moon and the stars, praise Him all day for what is and what was. Take hold of your iman, don't give in to shaitan. Oh, you who believe, please give thanks to Allah. Allahu Ghafoor, Allahu Rahim, Allahu yuhibbul muhsinin. তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝর্ণার পাশ দিয়ে যে পাহাড়ের সিঁড়িগুলো কাটা আছে, তো সিঁড়ি দিয়ে আমি পাহাড়ে উঠছি। সে কারণে এইগুলো তো পাহাড় কেটে কেটে রাস্তা বানানো থাকে, অসুবিধা হয় না। তো আর কেউ পাহাড়ের উপরে উঠতে চাইছে না, তো আমি একাই যাচ্ছি। আর এই যে একটা আর্টিফিশিয়াল ডলফিন দুটো করা আছে। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাম্বু গেট, বাঁশ দিয়ে তৈরি। এই যেটা এটা পাহাড়ের ঔষধি, উঠতে হবে পাহাড়ে। আর এদিকে পাহাড়ের ঔষধি। Praise Him all day for what is and what was. Take hold of your iman, don't give in to shaitan. Oh, you who believe. তো আমরা ফিরে যাচ্ছি, কারণ আমরা অনেক দেরি করে এসেছিলাম, তো তাই পার্ক অফ হওয়ার সময় হয়ে গেছে, তাই সবাইকে পাহাড় থেকে নামিয়ে দিচ্ছে। তো উপরে ওঠা হলো না। যাক, এই দেখুন ভিউটা একটু দেখে নিন। আমরা সকলে বার হয়ে যাচ্ছি, বার হয়ে গাড়িতে উঠি। গাড়িতে উঠে দেখি ড্রাইভার মামা আমাদের জন্য এই মিষ্টি নিয়ে রেখেছে, এটা আসামের মিষ্টি। আর মিষ্টি খেতে খেতে পাহাড় দেখতে দেখতে আলহামদুলিল্লাহ ভালোভাবে বাড়ি ফিরছি। বাড়ি মানে হ্যাঁ, গুয়াহাটি ফিরে যাচ্ছি। আমরা সোনাপুরে এসেছিলাম একটা রিলেটিভসের বাড়িতে, তো এখন
পার্কটা একটু ঘুরে এবার বাড়ি ফিরছি। একটু সন্ধ্যা হয়ে গেছে আর এটা পাহাড়ের উঁচুতে আছি, দেখবেন পাহাড় থেকে নামবো এবার। এই দেখুন পাহাড় থেকে নামছি, কতটা ঢালু জায়গা। Allahu Rahim, Allahu yuhibbul muhsinin. রাস্তায় মোমো স্টল দেখে একটু মোমো নিয়ে নিলাম, কারণ মোমো ছাড়া তো আমার সব ট্রাভেল অসম্পূর্ণ। আর দেখুন এখানে শ্রীলংয়ের বিখ্যাত আনারস বিক্রি হচ্ছে, এত মিষ্টি, তাই না নিয়ে থাকতে পারলাম না, তাই একটা আনারসও নিয়ে খেয়ে নিলাম, অনেক সুন্দর। আর এই যে গুয়াহাটি চলে এসেছি, গুয়াহাটিতে ঢুকছি। তো এই ভ্লগটি কেমন লাগলো সকলে জানাবেন আর দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ। Give thanks to Allah for the moon and the stars.